আজকের রেসিপি সুলতানা পোলাও। উপাদানগুলি 4 জনের জন্য। 2টি বড় পেঁয়াজ কুচি, 2 চামচ লঙ্কা কুচি, 2 চামচ আদা কুচি, 2 চামচ গোটা গরম মশলা, 1 চামচ চৈত্র ফুল, 1 চামচ জায়ফল, 1 চামচ জয়িত্রী, 1 চামচ কাবাব চিনি, 4টি তেজপাতা, 1 চামচ নুন, 1 চামচ চিনি, 10 থেকে 12টি কাজু বাদাম, 10 থেকে 12টি কিশমিশ, 10 চামচ ঘি, 500 গ্রাম বাসমতি চাল, 2 চামচ সাদা তেল। তৈরি করার পদ্ধতি: প্রথমে 500 গ্রাম বাসমতি চালটা 1 ঘন্টা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিতে হবে। তারপর চালটা সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল নিয়ে নিতে হবে। তার ভিতর 1 চামচ আদা কুচি, 1 চামচ কোরানো লঙ্কা কুচি, 2 চামচ গোটা গরম মশলা, 2টি তেজপাতা, 1 চামচ কাবাব চিনি, 1 চামচ নুন, 1 চামচ জয়িত্রী, 1 চামচ 2 চামচ সাদা তেল, 1 চামচ জায়ফল, 1 চামচ চৈত্র ফুল। এই সব কিছু দিয়ে ভালো করে নেড়ে ভিজিয়ে রাখা চালটা দিয়ে হাফ ঝরঝরে করে সেদ্ধ করে নিতে হবে। এরপর 2টি বড় সাইজের কুচানো পেঁয়াজ ভালো করে সোনালি করে ভেজে নিতে হবে। এরপর কড়াইতে ঘি গরম করতে দিতে হবে। তাতে 10 থেকে 12টি কিশমিশ, 10 থেকে 12টি কাজু বাদাম ভালো করে ভেজে নিতে হবে। এরপর 2টি তেজপাতা আর সমস্ত কিছু দিয়ে হাফ সেদ্ধ করে রাখা বাসমতি দেরাদুন চালের ভাতটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে নেড়ে নিয়ে পরিবেশন করতে হবে। পরিবেশন করার সময় ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা রান্না করা পোলাওয়ের উপরে ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে সুলতানা পোলাও। বন্ধুরা, প্রতিদিন এই রকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা, আমি কিভাবে রান্না করতে হবে বা কি কি উপকরণ লাগবে সব লিখে দিয়েছি। আপনারা ভালো করে রান্না করে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের অপেক্ষায় থাকবো। আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।